পরাশর মুনি বলে করো শ্রবণ, বর্ণনা করিনু পৃথিবীর বিবরণ। পাতালের বিবরণ কহিব বিস্তার, মন দিয়া শোনো তাহা ওহে গুণাধার। সপ্তধা পাতাল আছে কহি অবস্থানে, তাহাদের নাম বলি শুনো অবধানে। অতল বিতল আর পাতাল নিতল, গর্ভস্থিত মহাতল আর সে সুতল। প্রত্যেকের পরিমাণ অযুত যোজন, শাস্ত্র মাঝে হেনরূপ আছে নিরূপণ। সেই অনুসারে সপ্ত পাতালের মান, সপ্ততি যোজন হয় ওহে মহিমান। শুক্ল কৃষ্ণারুণ পীত স্বর্ণময় ভূমি, এই সপ্ত পাতালেতে আছে ইহা জানি। অসংখ্য অসংখ্য হর্য বিরাজে তথায়, দৈত্য নাগ দানবাদী আছে সমুদয়। সমস্ত পাতাল ভূমি দেব ঋষিবর, স্বর্গবাসীগণ বাসে গিয়া তারপর। পাতালের মহাশোভা করেছে বর্ণন, স্বর্গ হতে হয় উহা অতি মনোরম। অসংখ্য অসংখ্য মণিচিত্ত প্রীতকর, সমস্ত পাতাল মাঝে শোভে নিরন্তর। তাহার উজ্জ্বল প্রভা কিবা শোভা ধরে, পণ্যক ভূষণ উহা জানিবে অন্তরে। হেন রমণীয় স্থান নাহি কোথার, মানস রঞ্জন স্থল অতি চমৎকার। দৈত্য দানবের কন্যা কত রূপবতী, পাতাল পুরেতে সদা করেন বসতি। নাহি অসন্তোষ তথা কাহারও অন্তরে, আর কি বলিব বলো তোমার গোচরে। যদি সেই স্থানে মুক্ত পুরুষেরা রয়, বিষয় সুখেতে সদা প্রমত্ত হৃদয়। পাতালেতে প্রবেশিয়া সূর্যের কিরণ, প্রভা মাত্র প্রকাশিত করে অনুক্ষণ। শশাঙ্কের সহিত গুণ নহে বিদ্যমান, সুধাকর শোভা মাত্র করে সমাধান। ভোগশীল দানবেরা থাকি সেই স্থানে, ভোগ্য বস্তু ভোগ করি বিহিত বিধানে। সুপেয় পানীয় সবে সদা করি পান, এরূপ সন্তুষ্ট মনে করে অবস্থান। কাল অতিক্রান্ত তারা বুঝিবারে নারে, প্রমত্ত হইয়া সদা রহে সুখ ঘোরে। কত নদ নদী শোভে অসংখ্য কানন, সরসী কোমল দলে হতেছে শোভন। ময়ূর আলাপ কত কোকিলেরা করে, হেন স্থান নাহি আর জগত সংসারে। মনোহর গন্ধদ্রব্য বসন ভূষণ, সতত পাতালে শোভে অতি মনোরম। বিনা বেনু মৃদঙ্গাদি বাজিছে সদায়, যথা তথা মনোহর নৃত্য গীত পাই। দানব পণ্য আর যত দৈত্যগণ, ভোগ করে এই সব সদা সর্বক্ষণ। পাতালের নিম্ন ভাগে শুনো মহামতি, খ্যাত আছে শেষ নামে তামসী মূরতি। বিষ্ণুর মূরতি তাহা জানিবে অন্তরে, অনন্ত তাহার নাম জানো এ সংসারে। এমন কে আছে বলো এ তিন ভুবন, অনন্তের গুণরাশি করেন কীর্তন। দেবতা দেবর্ষিগণ ভক্তি সহকারে, অনন্ত দেবতায় সদা পূজা করে। অনন্ত সহস্র শিরা শাস্ত্রে হেন কয়, স্বস্তিক ভূষণে তিনি ভূষিত নিশ্চয়। সহস্রে ক্ষণাস্থিত মনির দ্বারায়, আলোকিত করি যত দিক সমুদয়। জগতের হিত হেতু যত দৈত্য গণে, হীন বীর্য করিছেন একান্ত যতনে। মদেতে ঘূর্ণিত তার নয়ন যুগল, শোভা পায় কর্ণযুগে সুন্দর কুণ্ডল। মস্তকে সদাই করে কিরীট ধারণ, শ্বেতাচল সম সদা হয় সুশোভন। জাহ্নবী প্রপাত যুক্ত কৈলাস সমান, অনন্ত উন্নত ভাবে করে অবস্থান। অপূর্ব লাঙ্গল তার শোভে বাম করে, মুষল দক্ষিণ করে বিরাজিত করে। শ্রীদেবী বারুণী আর হয়ে মূর্তিমতী, সতত পূজিছে তারে করিয়া ভকতি। প্রলয় সময়ে তার মুখরাজি হতে, একাদশ রুদ্রদেব বহির্গত পথে। এই সংসার সেই কালে করেন সংহার, গুড়তত্ত্ব তব পাশে কহিলাম সার। শঙ্কর্ষণ নাম ধরে সেই রুদ্রগণ, বিষানলে দীপ্ত তাঁরা সদা সর্বক্ষণ। এহেন অনন্ত দেব আপনার শিরে, ধারণ করিয়া আছে এ বিশ্ব ধরারে। পাতালের নিম্নে তাই হয় অবস্থান, দেব দেবীগণ করে পূজা অধিষ্ঠান। রূপ তার বর্ণিবারে দেবগণ নারে, স্বরূপ তাহার বলো জানি কি প্রকারে। শশাগরা ধরিত্রী মস্তকে তাহার, ফণামণি দ্বারা ধরি অরুণ আকার। কুসুম মালার ন্যায় করে অবস্থান, শক্তিকার নাহি গুণ করিতে কীর্তন।
যদ্যপি অনন্ত দেব ইচ্ছা করি মনে, দৃম্ভন করেন মদ ঘূর্ণিত নয়নে। সসাগরা সপর্বতা ধরিত্রী অমনি, হয়ে ওঠে বিচলিত শুনো মহামুনি। গন্ধর্ব অপ্সরা সিদ্ধ কিন্নর চারণ, তার গুণ বর্ণিবারে না হয় সক্ষম। গুণ গাহি শেষ কেহ করিবারে নাহে, তাই সে অনন্ত নাম পাইল বিচারে। ভক্তি ভরে পাতালেতে নাগ বধূগণ, সর্বাঙ্গে করেন তার চন্দন লেপন। তাহার নিঃশ্বাস বায়ু হয়ে বহমান, চারিদিক সদা তাই করে কম্পমান। তারে করি আরাধনা গর্গ ঋষিবর, জ্যোতিষশাস্ত্র বেদ্যা হন পৃথিবী ভিতর। পাতালের বিবরণ তোমার সমীপে, ভক্তিযুত হয়ে তোমা করিনু সংক্ষেপে। দেবাসুর নরযুত জগৎ সংসার, অনন্তের শিরোপরি করিছে বিহার। অনন্ত আপন শিরে করেন ধারণ, এপারে তাহার গুণ করিতে বর্ণন। শ্রী বিষ্ণু পুরাণ কথা অতি মনোহর, শুনিলে সুকৃতি লাভ পবিত্র সে নর। অনন্ত হলধর নাম যে বালয়, অন্তকালে হয় তার মহাপ্রেমোদয়। ভক্তিতে করিলে পূজা হেন রত্ন বরে, ভবের যন্ত্রণা সেই ত্যাজিবারে পারে। হেন ভগবান সমশেষের উপরে, পৃথ্বী পরে থাকি যে বা পাপ কর্ম করে। বহু জন্মে হয় তার নরক বসতি, সাধের মানব জন্ম পেয়ে করে ক্ষতি। বিষ্ণু পুরাণ হতে বিচিত্র কাহিনী, শ্রবণে তরয়ে নর শুনো মহামুনি। মৈত্রেয় জিজ্ঞাসে পুনঃ কহ মুনিবর, কোন কর্ম ফলে নরকেতে পড়ে নর? কোন কোন কর্ম ফলে কিবা শাস্তি পায়? কিবা পুণ্য কইলে তবে নিস্তার লাভ হয়? সে সকল বিস্তারিয়া বলহ আমারে, শিক্ষা লাভ হয় যাহা শাস্ত্রের বিচারে। পরাশর কহে শুনো মৈত্রেয় সুজন, কি হেতু নরক যাত্রা করিব বর্ণন। কোন প্রায়শ্চিত্ত ফলে কিবা পুণ্য হয়, সকলই তোমার পাশে কহিব নিশ্চয়। শুনো শুনো ওহে বৎস শুনো দিয়া মন, পাপ করে পৃথিবীতে যত প্রাণীগণ। যে সব নরকে পড়ে সেই সব নর, প্রকাশ করিয়া বলি শুনো গুণধর। রৌরব শুকর রোদ তাল বিনাশন, মহাজ্বালা তপ্তকুণ্ড কৃমি শশবন। বিমোহন রুধিরান্ধ কৃষ্ণ বৈতরিণী, লালা ভক্ষ পুয় বহ অবাচি অশনি। বন্যিজ্জাল কালসূত্র অশিপত্র বন, অপ্রতিষ্ঠ ও সন্দংশ আর সভজন। বহিকুণ্ড মহাকুণ্ড ক্ষীরকুণ্ড আর বিষ্ঠাকুণ্ড মূত্রকুণ্ড অতীব দুর্বার। অশ্রুকুণ্ড মজ্জাকুণ্ড অতি বিভীষণ, মাংসকুণ্ড নখকুণ্ড ঘোর দর্শন। গাত্রমল কুণ্ড লোককুণ্ড নাম ধরে, অশিকুণ্ড কেশকুণ্ড কৃমিকুণ্ড পরে। অস্থিকুণ্ড তাম্রকুণ্ড লৌহকুণ্ড আর বিষকুণ্ড ঘর্মকুণ্ড ঘর্মের আকার। সুরাকুণ্ড তৈলকুণ্ড কুঞ্জকুণ্ড আদি, সব কুণ্ড শূলকুণ্ড আছে নিরবধি। মশিকুণ্ড চূর্ণকুণ্ড যতেক নিরয়, কুম্ভিপাক কুণ্ড আদি কত শত হয়। কুর্মকুণ্ড জ্বালাকুণ্ড অতি ভয়ানক, দগ্ধকুণ্ড ভস্মকুণ্ড নামে তে নরক। গোলকুণ্ড সরকুণ্ড তেজকুণ্ড নামে, কত শত কুণ্ড আছে সমন সদনে।